বন্ধুরা, আপনারা কি এমন কোনো পাখিকে দেখেছেন যে পাখি একটি আস্ত হরিণকে নিয়ে আকাশে উড়ে যায় আর সেই জ্যান্ত হরিণকে আকাশ থেকে মাটিতে ফেলে দেয়? আর শুধু এটাই নয়, এই পাখি আস্ত মানুষের বাচ্চাকেও উঠিয়ে নিয়ে যায়। আর আপনি কি এমন কোনো পাখিকে দেখেছেন যে পাখি তার ওজনের থেকেও 2 গুণ বেশি ওজনের শিকারকে শিকার করে? তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাতে চলেছি বিশ্বের এমন 10টি পাখিকে, যে পাখিগুলো শুধু প্রাণীর জন্য নয় বরং মানুষের জন্য অনেক ভয়ঙ্কর। দুর্বল হার্টের ব্যক্তিরা এই ভিডিওটি না দেখে স্কিপ করে চলে যান, আর সাহসী ব্যক্তিরা চলুন আজকের রোমাঞ্চকর মূল ভিডিওতে। টপ 10 মোস্ট ডেঞ্জারাস বার্ডস ইন দ্য ওয়ার্ল্ড। নাম্বার 10, ফ্যালকন। বন্ধুরা, এই পাখিটি পৃথিবীতে সবচাইতে বেশি পরিচিত দ্রুত শিকার করার জন্য। এই পাখিটি আকাশে ওড়া যে কোনো পাখিকে খুব দ্রুত শিকার করে ফেলতে পারে। সেই সাথে এই পাখিটি আকাশ থেকে মাটিতেও খুব দ্রুত নেমে আসতে পারে। এই পাখিটি শিকারকে 2 ভাবে শিকার করে। প্রথমত, পাখিটির পিছন থেকে আক্রমণ করে শিকার করে। এই শিকারে যদি কোনো কারণে শিকারটি তার হাত থেকে বেঁচে যায়, তাহলে সে তার দ্বিতীয় কৌশলটি ব্যবহার করে। দ্বিতীয় কৌশলে সে আকাশের অনেক উপরে উঠে যায় এবং খুব দ্রুত শিকারটির দিকে নামতে থাকে। সে শিকারের যত কাছাকাছি যায় ততই তার গতি বাড়তে থাকে। তখন এই পাখিটির গতি প্রায় 250 থেকে 300 কিলোমিটার পার আওয়ার হয়ে যায়। সবচেয়ে বেশি গতির শিকার বলা হয় এই পাখিটিকে, এবং এই গতিতে গিয়ে পাখিটি তার শিকারকে শিকার করে ফেলে, আর শিকারী কোনোভাবেই এই পাখির হাত থেকে বাঁচতে পারে না। নাম্বার 9, সাউথার্ন ক্যাচোয়ারি। বন্ধুরা, এই পাখিটি হলো পৃথিবীর দ্বিতীয় সবচাইতে বড় পাখি, যে পাখিটির ওজন 75 থেকে 80 কেজি পর্যন্ত হয়ে থাকে। সেই সাথে এর উচ্চতা 5 ফিট পর্যন্ত হয়। এই পাখির সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো তার পা। এই পাখি তার পা দিয়ে একটি যুবককেও অনায়াসে ধাক্কা মেরে ফেলে দিতে পারে। এর পায়ে জোর অনেক বেশি, এমনকি পাখিটি লাথি মেরে একজন মানুষের হাড় পর্যন্ত ভেঙে দিতে পারে। এই পাখির পায়ের আঙুলগুলো অনেক লম্বা হয়। 2005 সালে এই পাখিটিকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পাখির মধ্যে একটি ঘোষণা করা হয়। নাম্বার 8, অস্ট্রেলিয়ান ম্যাগপাই। অস্ট্রেলিয়ান ম্যাগপাই পাখিটি অস্ট্রেলিয়ার দ্বিতীয় সবচেয়ে ভয়ঙ্কর পাখি। এই পাখি সম্পর্কে আপনাদেরকে একটি তথ্য জানিয়ে দেই। এই পাখিটি অস্ট্রেলিয়ার যেখানে বসবাস করে সেখানকার লোকজন যতটা সাপ বা বিচ্ছুকে ভয় পায় না, তার থেকেও বেশি ভয় পায় এই পাখিটিকে। মানুষকে পাখি আক্রমণের দিক থেকে যদি বলা হয়, তাহলে এই পাখিটি নাম্বার 1-এই আসবে। এই পাখিগুলো সবচেয়ে বেশি মানুষকেই আক্রমণ করেছে। আগস্ট এবং সেপ্টেম্বর মাসে যখন এদের মিলন মৌসুম হয়, তখন এই পাখিগুলো সবচেয়ে বেশি রাগান্বিত থাকে, এবং রোড, পার্ক, গলি মহল্লা যেখানে পাখিগুলোর বাসা থাকে, সেখান দিয়ে যাতায়াত করা লোকজনদের উপর এই পাখিগুলো সবচেয়ে বেশি আক্রমণ করে। কারণ তাদের বাসার আশপাশ দিয়ে কোনো মানুষের যাতায়াত এরা পছন্দ করে না। এরা সরাসরি আক্রমণ করে ফেলে। শুধু তাই নয়, এদের আক্রমণ কোনো সাধারণ আক্রমণ হয়ে থাকে না। এরা এদের সুচালো ঠোঁট এবং ধারালো নখ দিয়ে মানুষের ঘাড়, মুখ, এমনকি চোখেও হামলা করে। এমনকি এই পাখিগুলো কিছু কিছু মানুষের চোখে এমনভাবে আক্রমণ করেছে যে তারা তাদের চোখগুলোকেও হারিয়ে ফেলেছে। এই এলাকার লোকজন এই পাখিদের ভয়ে বাসা থেকে বেরোনোর আগে মাথায় হেলমেট এবং চোখে চশমা পরে বাইরে বের হন। নাম্বার 7, শির্ক বার্ড। এই কিউট দেখতে পাখিটিকে শুধুমাত্র দেখতেই কিউট, কিন্তু এর কাজ কোনো নাকি ভয়ানক প্রাণীর থেকেও কম নয়। এই পাখিটি শিকার করার পরে তার শিকারকে তৎক্ষণাৎ খেয়ে ফেলে না। সে তার শিকারকে কাটা ভরা গাছে ঝুলিয়ে রাখে। এই পাখিটি শিকার করার তালিকা বা সিস্টেম অন্যান্য পাখির থেকে পুরাই আলাদা। এই পাখিকে দেখে আপনি ভাবতেও পারবেন না এই পাখিটি এতটা ভয়ঙ্কর। এই পাখিটি শিকার করার পরে সর্বপ্রথম তার শিকারকে তার ধারালো ঠোঁট দিয়ে শিকারের ঘাড় মটকে দেয়, আর সেই শিকারটিকে সে কোনো একটি কাটা গাছে ঝুলিয়ে রাখে, আর সেটিকে অল্প অল্প করে 10 থেকে 15 দিন ধরে খায়। আমেরিকা, ইউরোপ, এশিয়া এবং আফ্রিকাতে এই পাখির প্রায় 20 থেকে 25টি জাত পাওয়া যায়। নাম্বার 6, সাউথার্ন গিয়ান্ট প্যাট্রল। এটি একটি সি বার্ড, যেটিকে দেখতে অনেকটা আজব লাগে।
পাখিটির স্পিড এত বেশি যে এই পাখিটি মাত্র 1 সেকেন্ডে 35 কিলোমিটার পার আওয়ারে ছুটতে পারে। এই পাখিটি অন্য পাখিকে শিকার করে, এমনকি পেঙ্গুইন পর্যন্ত শিকার করে থাকে। এটি কখনো তার থেকে ছোট পাখিকে শিকার করে না, বরং তার থেকে 2 গুণ বড় পাখিকেই সে শিকার করে। এই পাখিটি শিকারীকে পানিতে ডুবিয়ে মেরে ফেলে এবং তারপর তাকে খেয়ে ফেলে। সেই সাথে এই পাখিটি তার থেকে বড় বড় প্রাণীকেও শিকার করে এবং শিকার করতে গিয়ে অনেক সময় সে নিজেই শিকার হয়ে যায়। কিন্তু এই পাখিটি অনেক জেদি, যতক্ষণ না পর্যন্ত সে শিকারকে শিকার করতে পারে অথবা নিজেই শিকারের কাছে শিকার না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত সে হার মানে না। নাম্বার 5, মিউট সোয়ান। এই পাখিগুলোকে হাঁস বলা হয়ে থাকে। এগুলোকে সাধারণত পুকুর বা নদীতে পাওয়া যায়। এদের দেখতে অনেকটা সুন্দর হলেও আপনারা জেনে অবাক হবেন যে এই পাখিগুলো অনেক ভয়ঙ্কর। এই পাখিগুলো যখন তখন তার ঠোঁট দিয়ে আক্রমণ করে বসে। এই পাখিগুলো যদি আপনার বাসার আশেপাশে থেকে থাকে তাহলে তো আপনারা অবশ্যই জানবেন এই পাখিগুলো কতটা আক্রমণাত্মক। এই পাখিগুলোর ওজন প্রায় 15 কেজি পর্যন্ত হয়ে থাকে আর এদের লম্বা 3 ফিট পর্যন্ত হয়। পাখিগুলো অনেক সময় কুকুরকে পর্যন্ত মেরে ফেলে। এর বড় কারণ হলো কুকুরে পাখিগুলোর বাচ্চাকে শিকার করে। 2012 সালে এক ব্যক্তি পানিতে বোট চালাচ্ছিল, তখন হঠাৎ এই পাখিটি তার উপর আক্রমণ করে বসে এবং এই পাখিটি তার ঠোঁট দিয়ে সেই ব্যক্তিকে অনেক রকম জখম করে এবং তাকে পানিতে ফেলে দেয় আর সে পানিতে ডুবেই মারা যায়। নাম্বার 4, ক্রাউন ঈগল। এই ঈগলকে আকাশের চিতাও বলা হয়। এই ঈগলকে সচরাচর আফ্রিকাতে পাওয়া যায়। এটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পাখিদের মধ্যে একটি। এই ঈগলটির নজর এত পরিমাণ ভয়ঙ্কর যে এটি একটি মানুষকে ভয় পাওয়ার জন্য যথেষ্ট। জংলি প্রাণীদের জন্য এই পাখিটি সবচাইতে ভয়ঙ্কর। এই পাখিটি সব ধরনের প্রাণীকেই শিকার করে, যেমন বানর, হরিণ, ভেড়া সহ এসব প্রাণীকে শিকার করে। এই পাখির বাসা থেকে বানরের কঙ্কালও পাওয়া গেছে আর সেই কঙ্কালটি উপর থেকে ফাটা ফাটা ছিল। এই পাখিগুলোর ঠোঁট এতটাই শক্তিশালী হয় যে এরা যে কোনো প্রাণীর হাড্ডি নিমিষে ভেঙে ফেলতে পারে। নাম্বার 3, ইউরোপিয়ান হেরিঙ্গাল। এই পাখিগুলোকে এক ধরনের মুরগি বলা হয়। এই পাখিগুলো কাক থেকে কিছুটা বড় হয়ে থাকে আর এটি পুরো ইউরোপে পাওয়া যায়। কিন্তু এই পাখিটি মানুষকে তেমন আক্রমণ করে না, কিন্তু এদের মিলন মৌসুমে এরা অনেক আক্রমণাত্মক হয়ে যায়। একবার এই পাখিগুলো 2জন বুড়া বুড়ির বাসার উপরে এদের বাসা বানিয়ে ফেলে আর এরা ওই বাসা থেকে 6 দিন বের হতে পারেনি। যখন ওই সেই বুড়া বুড়ি বাসা থেকে বের হওয়ার চেষ্টা করে তখন এই পাখিগুলো তাদের উপর আক্রমণ করে বসে। নাম্বার 2, ল্যামারজিয়ার। এটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পাখির মধ্যে একটি, যাকে দাড়িওয়ালা পাখি বলা হয়, কারণ এই পাখিটির ঠোঁটের নিচে অনেকগুলো চুল ঝুলন্ত থাকে। এই পাখিগুলোর ওজন 7.5 কেজি থেকে 8 কেজি হয়ে থাকে আর এদের পায়ের উচ্চতা প্রায় 7 মিটার পর্যন্ত হয়ে থাকে। আর এই পাখিটির শিকার একটু ভিন্ন ধরনের হয়। এই পাখিটির সবচেয়ে পছন্দের খাবার হলো শিকারীর হাড্ডি। যদি হাড় ছোট হয় তাহলে সে তো অনায়াসে হাড় খেয়ে ফেলে, কিন্তু যদি সেটি বড় হয় তাহলে সে হাড্ডিকে নিয়ে আকাশে উড়ে যায় এবং সেটিকে কোনো পাথরের উপর বা পাহাড়ে ফেলে দেয়, যার ফলে সেই হাড্ডিগুলো ভেঙে যায় আর সে ভাঙ্গা হাড্ডির টুকরোগুলোকে খেয়ে ফেলে। এছাড়াও এই পাখিটির পছন্দের খাবার হলো কচ্ছপ। এই পাখিটি হাড্ডির মতো করে কচ্ছপকে উপর থেকে ফেলে দেয় আর এর ফলে অনেক লোকজনদের সিরিয়াস ইনজুরি পর্যন্ত হয়ে যায়। অনেক সময় এই হাড্ডিগুলো মানুষের মাথায় পর্যন্ত পড়ে যায়। নাম্বার 1, ঈগল। বন্ধুরা, ফাইনালি কথা বলতে চলেছি আসমানের রাজাকে নিয়ে। এই পাখিটির রাজত্ব আসমান এবং জমিনে 2 জায়গাতেই সমানভাবে বিরাজ করে। এই পাখিটি তার শিকারকে 5 কিলোমিটার দূর থেকে দেখতে পারে আর এই পাখিটি তার ওজনের থেকেও অনেক বড় ওজনের প্রাণীকেও আক্রমণ করে বসে, যেমন লোমড়ি, ভেড়া, এমনকি মানুষকেও আক্রমণ করতে বাদ দেয় না এই পাখিটি। বন্ধুরা, আপনারা শুনলে অবাক হবেন যে ঈগল খুব বেশি রেগে থাকলে সিংহকেও ছাড় দেয় না। এই ভিডিও ক্লিপটি দেখুন।
একটি মেয়ে পার্কে তার বাচ্চাকে রেখে কাজ করতেছিল, আর সেই সুযোগে ঈগল তার বাচ্চাকে শিকার করার জন্য তুলে নেয়। পরে মহিলাটি তার পিছু ধরলে একটু দূরে বাচ্চাটিকে ফেলে দেয়। বন্ধুরা, এখানে একটি মহিলাই ঈগলের শিকার হতে যাচ্ছিল, কিন্তু ভাগ্যক্রমে মহিলাটি বেঁচে যায়। বন্ধুরা, ঈগল এতটাই ভয়ঙ্কর যে এর হাতে পশু পাখি থেকে শুরু করে মানুষ পর্যন্ত শিকার হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন, শেয়ার করুন বন্ধুদের সাথে। দেখা হবে এমনই ইন্টারেস্টিং আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।